মেসেঞ্জারে মেসেজ বা কল আসলে শব্দ হয় না। সেক্ষেত্রে আপনি দেখতেও পারেন না আপনার মোবাইলে কেউ মেসেজ করেছে কিনা। এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে দেখেন আপনার কোনো ফ্রেন্ড একটা মেসেজ পাঠিয়েছে বা আপনাকে কল করেছে। দেখা যাচ্ছে আপনি ০.৫ ঘন্টা ১ ঘন্টা পর দেখতে পাচ্ছেন যে আপনার সেই ফ্রেন্ডটি আপনাকে কল করেছে বা মেসেজ করেছে। কিন্তু আপনার সেটা নোটিফিকেশনে সেটাও আসতেছে না বা আপনার শব্দ শোনা যাচ্ছে না। তাহলে এরকম সমস্যা যে কিভাবে সমাধান করবেন, এই ভিডিওর মাধ্যমে খুব সহজে সেই সমাধান পেয়ে যাবেন। তাহলে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে মেসেজ আসলে না বুঝতে পারা সমস্যা কিভাবে সমাধান করবেন। এই সমস্যার সমাধান আপনার ২ ভাবে করতে হবে। সেই ১ম সমাধান হচ্ছে সেটিংস এর মাধ্যমে। এই সেটিংস এর মাধ্যমে সেটা করার জন্য সর্বপ্রথম আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর ট্যাপ করে ধরে রাখবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপর যদি ট্যাপ করে ধরে রাখেন তাহলে এখানে দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশন পেয়ে যাবেন। আপনারা এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশনে ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে সর্বপ্রথম একটি অপশন পাওয়া যাবেন নোটিফিকেশন নামের একটা অপশন। এই নোটিফিকেশন অপশনে আপনাকে এখানে ক্লিক করতে হবে। সেজন্য আপনারা নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটি এনেবল বাটন। আমি এখান থেকে মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটি এনেবল বাটন দেখতে পাবেন। এই এনেবল বাটন যদি আপনার এখান থেকে বন্ধ করা থাকে তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন সবকিছু এখান থেকে বন্ধ হয়ে আছে। তারপরে সবকিছু বন্ধ হয়ে আছে। আপনার কাছে মেসেজ আসলেও আপনি দেখতে পাবেন না, কল আসলেও আপনারা বুঝতে পারবেন না। সেজন্য যে কাজটি করবেন এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই আপনার মোবাইলে এটা অন করা আছে কিনা অবশ্যই এটা সিওর হয়ে নেবেন। আর এটা যদি অন হওয়া না থাকে তাহলে কিন্তু মেসেজ বা কল আসলে আপনার কোনো কিছু বুঝতে পারবেন না। এই আশা করি আপনারা বুঝতে পেরেছেন ১ম মাধ্যমটি। এখন এই সমস্যার সমাধান করার ২য় মাধ্যম যেভাবে আপনারা সমাধান করতে পারবেন সেটা হচ্ছে আপনারা আবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। এখন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের মধ্যে যে সমস্যাগুলো থাকে সেগুলো সমাধান করতে হবে। সেজন্য আপনারা এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এখান থেকে আপনারা দেখতে পাবেন এই 3 লাইন অপশন। আপনারা এই 3 লাইন অপশনে ক্লিক করবেন। এই 3 লাইন অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। আপনারা এখন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন এন্ড সাউন্ড সেটিংস। আপনারা এখান থেকে নোটিফিকেশন এন্ড সাউন্ড সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন উপরে প্রথমেই অন করা আছে। একটি বাটন আপনারা দেখতে পাচ্ছেন এনেবল বাটন, এটা অন করা আছে। আপনারা যদি কোনো কারণবশত এখান থেকে অফ হয়ে যায় তাহলে এরকম ইন্টারফেস দেখাবে। এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন ১ ঘন্টা, ৮ ঘন্টা, ২৪ ঘন্টা এটা আছে। এদের মধ্যে থেকে যেকোনো যদি একটা সিলেক্ট হয়ে থাকে তাহলে কিন্তু এই সময়ের মধ্যে আপনার নোটিফিকেশন আসা কিন্তু বন্ধ করে রাখবে। সেজন্য এটা যদি আপনার যদি অফ হয়ে থাকে অবশ্যই আমার মতো যেভাবে আমি অন করে রেখেছি অন করে রাখবেন। তারপর এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন কাস্টমাইজ নোটিফিকেশন নামের একটি অপশন। এখানে আপনারা এই কাস্টমাইজ এ নোটিফিকেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এরকম ইন্টারফেস আর উপরে দেখতে পাবেন একটি নোটিফিকেশন বার, এই এনেবল বার। আপনারা এখানে এই এনেবল অপশনে যদি আপনারা এখান থেকে যদি আমার মতো যদি না করে রাখেন, টিক মার্ক যদি না করে রাখেন, এখানেও দেখতে পাবেন সবকিছু কিন্তু বন্ধ হয়ে থাকবে। এক্ষেত্রে আপনার মেসেঞ্জারে কোনো রকম নোটিফিকেশন আসবে না। সেজন্য অবশ্যই এভাবে আপনারা আমার মতো করে অবশ্যই এই এনেবল বাটনটি এখান থেকে অন করে দিবেন আর আপনার মেসেঞ্জারে আপনার মন মতো একটি রিংটোন সেট করে নেবেন। তাহলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে স্থায়ীভাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য।